মাসবুকের সংখ্যা আমাদের সমাজে আছে কিনা নাই? মাসবুক, নামাজে যারা দেরি করে আসেন, ইমামের সাথে অংশগ্রহণ করেন। শুধু একটি মাসালা নিয়ে কথা বলি, সেটা হলো ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, প্রথম দিকে আসসালামু আলাইকুম ফেরানোর সাথে সাথেই মুসল্লিরা দাঁড়ায় কি বসে থাকে? দাঁড়াইয়ে যায় বাকি নামাজ শেষ করার জন্য। ঠিক কিনা বলেন? ইমাম শাফি বললেন তার নামাজই হবে না। কি হবে না? কারণ ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা রাফা ফারফাউ। কারণ ইমাম তো নামাজ শেষ করবেন, ইমাম নামাজ শেষ করার আগে ইমামের মুখালেফ করার কোনো সুযোগ আছে? ব্যতিক্রম করার সুযোগ আছে? ইমাম যতক্ষণ না ডান দিকে এবং বাম দিকে সালাম না ফিরাবেন, শেষ না করবেন, স্থির না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমি দাঁড়াতে পারি না। প্রশ্ন করা হলো, যদি এইরকম কেউ আগে দাঁড়িয়ে যায়, ইমাম একদিকে সালাম ফিরিয়েছেন, তারপরে কেউ দাঁড়িয়ে গেছে নামাজ আদায় করার জন্য, বাকি নামাজ যে নামাজ ছুটে গেছে, ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন ইমামের সাথে যেই নামাজগুলি পড়েছেন এতক্ষণ পর 2 রাকাত 3 রাকাত যে কয় রাকাতে পেয়েছে, এগুলি নফল হিসেবে আদায় হবে, ফরজ হিসেবে আদায় হবে না। এবারে দেখেন জীবনে কত নামাজ আমার আপনার ভুল হয়েছে। আপনি আমি নামাজে তাড়াহুড়ো করতে গিয়ে ইমাম একদিকে সালাম ফিরাইছে, ফিরানোর সাথে সাথে আমি দাঁড়িয়ে গেছি। আছে না এরকম? ইসলামিক স্কলার সবাই, প্রায় সবাই বলছেন এইরকম ব্যক্তির নামাজ আদায় হবে নামাজে ইমাম 2 দিকে সালাম ফিরাবেন, এরপরে তিনি এক তাসবিহ পরিমাণ প্রায় চুপ করে থাকবেন, তখন আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনার বাকি নামাজটা আপনি শেষ করবেন। এর ব্যতিক্রম করলে আল্লাহ কবুল করবে না। আরেকটা দোষের কথা বলে আমি শেষ করছি। সেই দোষটা হলো, অনেক সময় আমরা ইমামকে অনুসরণ করি, কেউ বা ইমামের দেরিতে অনুসরণ করি, কেউ বা ইমামের সাথে সাথে অনুসরণ করি, কেউ বা ইমামের আগেই কোনো কাজ করে ফেলি। আছে কিনা নাই? ইমাম কখন সিজদা থেকে উঠবে, দেরি হইলে আবার কাশিও দেয়। কি হইলো, উঠেন না কেন, এত সময় নিতেছেন কেন? কি আছে কিনা নাই? অনেক সময় দেখি যে আমার গলায় সমস্যা, নামাজে এরকম উচ্চবাচ্য করা যায়, গলায় কাশি দেওয়া জায়েজ নাই, ইচ্ছা করে গলা পরিষ্কার করা যায়, যেভাবে আছে এভাবেই আপনি পড়েন না। এই আওয়াজ করা, শব্দ করা নামাজ থাকে? আমি বুঝতেছি যে আমার গলায় সমস্যা আছে, না আওয়াজ বেশি করে আসতেছে না, কিন্তু পিছনের মুসল্লি 2-3 জনে নিজে গলায় আওয়াজ করতেছে। তখন হুজুর আপনি একটু কাশে নেন না, তাইলে তো গলাটা পরিষ্কার হয়। এরকম আছে কিনা নাই? লা তাসবিকুহু ওয়া লা তুওয়াফিকুহু ওয়া লা তাতাআখারু আনহু বাল তাবাহু। এই ক্ষেত্রে মাসালা জেনে রাখবেন, ইমামের আগে কোনো কাজ করা যাবে না। ইমাম রুকু থেকে উঠার আগে আপনি উঠতে পারবেন না, সেজদায় যাবার আগে আপনি সেজদায় যেতে পারবেন না। ইমামকে বরাবর আপনি প্রস্তুত থেকে ইমাম আল্লাহু আকবার বলছে, আপনিও সাথে সাথে উঠবেন না। ইমামের মুওয়াফাকাত সমান সমান করবেন না। ওয়ালা তাতাআখার আনহু, ইমাম দাঁড়িয়ে গেছে প্রথম সেজদা থেকে, অথবা রুকু থেকে সেজদায় গেছে, আপনি সেজদায় যেতে যেতে ইমাম প্রথম সেজদা শেষ, উঠে গেছে, এইরকম দেরিও করা যাবে। বাল তাবাহু, বরং মুতাবাআত হবে, অনুগামী হবে, অনুগামী। অনুগামীটা কেমন হবে? মুতাবাআত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারীতে উদ্ধৃত হয়েছে, সাহাবীদের আমল ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামি আল্লাহু লিমান হামিদাহ বলতেন, শেষ করতেন, তখন সাহাবীরা দাঁড়াতেন। সামি আল্লাহু লিমান হামিদাহ, নবীজি দাঁড়িয়ে আছেন, এরপর সাহাবীরা রুকু থেকে উঠতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কিছু সময় নিতেন, তারপর আল্লাহু আকবার বলে সেজদায় যেতেন। নবীজি যখন সেজদায় কপাল রাখতেন, তখন সাহাবীরা দাঁড়ানো থেকে তখন সেজদায় যাওয়া শুরু করতেন। এটাকে বলা হয় মুতাবাআত। এজন্য ইসলামিক স্কলারগণ প্রায় সবাই ফতোয়া দিয়েছেন, লা তাসবিকুহু ওয়া লা তুওয়াফিকুহু ওয়া লা তাতাআখারু আনহু বাল তাবাহু। নামাজে মুক্তাদি ইমামের আগে কোনো কাজ করবে না, ইমামকে ইমামের মতো করে সমান সমানভাবে, কেউ আছে দেখবেন যে ইমামের সাথে সাথে দাঁড়িয়ে যায়, আছে না এরকম? প্রস্তুত অ্যালার্ট থাকে। আবার এমন দেরি করা যাবে না যে দেরির কারণে এক রকম ইমামের শেষ হয়ে যায়, বরং তার অনুগামী হবে। কথা কি বোঝা গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্ব নবীর মতো করে আমল করার তৌফিক দান করুন। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবীজিকে যেভাবে নামাজ পড়তে আমরা দেখি হাদিসের মাধ্যমে, সেভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে সালাতগুলি আদায় করার তৌফিক এনায়েত করুন। সুবহান।